আলাইকুম। I am not giving. হ্যাঁ, জাস্ট থেকে মিস আমরা এখন রিহানলিতে আছি। এখানে আরেকটা স্পটে আসছি যেখানে আমরা আসলে এখানে অনেক লোকজন আছেন যারা রাস্তায় থাকতেছেন এবং যেখানে নিজে নিজেই ক্যাম্প বানিয়ে আছেন। আমরা ওদের মধ্যে এখন বিকজ এখানে ভেরি ভেরি কোল্ড, খুবই কোল্ড। এই জন্য আমরা এখানে ব্ল্যাঙ্কেট নিয়ে আসছি। আমরা এখনই ওদের মধ্যে আমাদের কেয়ার ফর পুয়ার এবং মিমিদের পক্ষ থেকে যে সমস্ত ব্ল্যাঙ্কেট আছে সেগুলো আমরা নিয়ে আসছি এবং আমরা এখনই বিতরণ করব। কিছুক্ষণের মধ্যেই আমরা বিতরণ শুরু করে দেবো ইনশাআল্লাহ। থ্যাংক ইউ। So let's put no. Let's what you could do, give one by one, family by family. Yeah, now you can go. Okay. Ver bir tane. Ya kimse Türkiye yaşıyor.